স্যার আপনার কাছে আরেকটা কবিতা। আমার এই কবিতাটার নাম জ্যোৎস্নার ভেতরে বাড়ি ফেরা। জ্যোৎস্নার ভেতরে বাড়ি ফিরছি কদিন, এরকম বহুদিন আমি বাড়ি ফিরিনি। বাড়ি বলতে সেই যমুনার স্মৃতি, বুকের ভেতরে বেদনার নদী, আমার মা জেগে থাকে সারা রাত, জরাজীর্ণ শীর্ণ কায় ছায়া ফেলতে ফেলতে ক্রমশ এগিয়ে যাচ্ছে হিম মৃত্যুর গুহায়। খুব খুব কাশি আর ঘুমের মধ্যে আমার নাম ধরে ডেকে উঠে, খোকাইলি নাকি? জ্যোৎস্নার ভেতরে বাড়ি ফিরছে কদিন, বাড়ি বলতে মেঠো পথ ও গায়ের হালত, শিশিরে ভিজে থাকা ঘাস, নরম চাষের ভুঁয়ে শুয়ে থাকা হলুদ চাঁদ, সারি সারি গাছ, বাঁশঝাড়, ভুতুড়ে ছায়া, বনফুলের গন্ধ। জ্যোৎস্নার ভেতরে বাড়ি ফিরছে কদিন, আঁকা বাঁকা নদীটির ভাঙা চোরা কুলবে, শৈশব কৈশোর যৌবনের স্রোতে কত দূর ভেসে এসেছে আজ এখানে, কত প্রেম বিরহের স্মৃতি নিয়ে আজও হেঁটে যায় এই পথে, কতখানি বেদনায় এই মাঠ, এই নদী, আকাশের অগণন তারা, কালের প্রবাহে জেগে আছো তো কি শুনতে পাও? কোন পথিকে ভাঙা পাঁজরের চাপা কান্না। জ্যোৎস্নার ভেতরে বাড়ি ফিরছে কদিন, চরাচর মাঠ, ফসলের আদিগ ভেসে যায়, ভেসে যায় চাঁদের বন্যায়, হু হু করে ওঠে মন। এরকম জ্যোৎস্নায় কোনোদিন তোমাকে নিয়ে পথ কাটা হলো না আমার, পথ কাটা হলো না আমার। ধন্যবাদ ভাই আপনার সুন্দর কবিতার জন্য।